শব্দহীন অভিমান, ভালোবাসার নীরব সমুদ্র। কিছু কথা সত্যি অভিমানী নদীর মতো হয়। নদী যেমন নিজের গভীরতাকে আড়াল করে, তেমনি কিছু কথা মনের গভীরে লুকিয়ে থাকে, বলা হয় না। কিন্তু সময়ের স্রোতে যখন আবেগের জোয়ার আসে, তখন সেই কথাগুলো আর আটকে রাখা যায় না। অভিমানী নদীর মতো সেগুলো আছড়ে পড়ে সমুদ্রের উপর। সমুদ্র এখানে প্রতীক, অসীম, গভীর, সহনশীল। অভিমানী নদীর ঢেউগুলো যেমন সমুদ্রকে ছুঁয়ে নিজের যন্ত্রণা মিশিয়ে দেয়, তেমনি অভিমানী কথাগুলো প্রিয়জনদের হৃদয়ে গিয়ে আছড়ে পড়ে। কখনো ব্যথা দেয়, কখনো ভালোবাসার গভীরতা বুঝিয়ে দেয়। নদী যেমন তার উৎস থেকে অনেকটা পথ পাড়ি দিয়ে সমুদ্রের কাছে আসে, তেমনি অনেক কথা, পথ চলার অভিজ্ঞতা, সম্পর্কের টানাপোড়েন, দুঃখ কষ্টে স্রোত বয়ে এনে অবশেষে ভালোবাসার গভীর সমুদ্রে আছড়ে পড়ে। এই অভিমান কখনো প্রকাশ পায় জোরালো শব্দে, কখনো নীরব কান্নায়। নদী যেমন কখনো শান্ত, কখনো উত্তাল, তেমনি কিছু কথা নীরব অভিমানে ডুবে থাকে, আবার কখনো বেদনার জলোচ্ছ্বাস হয়ে ছড়িয়ে পড়ে। আসলে অভিমানী কথাগুলো ভালোবাসারই আরেক রূপ। কারণ যেখানেই গভীর অনুভূতি, সেখানেই থাকে অভিমান, আর যেখানেই থাকে অভিমান, সেখানেই ভালোবাসা অসীম, সমুদ্রের মতো গভীর। এই ভিডিওতে ভালোবাসার গভীরতা, সম্পর্কের টানাপোড়েন আর অভিমানী কথার মানে, ভালোবাসার এই নীরব সমুদ্রকে উপলব্ধি করি, যেখানে প্রতিটি অভিমান, প্রতিটি অক্ষর শুধু আমাদের সম্পর্ককে আরো গভীর ও শক্তিশালী করে তোলে। সম্পর্কের প্রকৃত সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন আমরা একে অপরের নিঃশব্দ অনুভূতিগুলোকে বুঝতে পারি এবং সেই ভালোবাসার গভীরতায় ডুবে যেতে পারি।